আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে এক বছর পরে ওয়ালটনের একটি ওয়াশিং মেশিন রিভিউ করতেছি, যেটার মডেলটি হচ্ছে WWWMAF-M70, যেটা অনেকটা এনার্জি অ্যান্ড কস্ট এফিশিয়েন্ট। 5 বছরের ওয়ারেন্টি। এই হচ্ছে এটার ফাংশনসগুলো, এই হচ্ছে এটার অ্যাকচুয়াল ডিসপ্লে। আর এটা সম্পূর্ণ টেম্পার্ড গ্লাসের। আর হচ্ছে এটার ড্রামটি। সো ইনিশিয়ালি অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি যে আমি হাইলি স্যাটিসফাইড এই প্রোডাক্টটা দিয়ে। কাপড়ের ময়লা দাগ কমপ্লিটলি রিমুভ করে দেয়, এবং কাপড় থেকে যে স্মেল, গন্ধ বা ভিজা চিপচিপা কিছুই থাকে না। এটা 90% আপনার কাপড়টা ড্রাই করে দেয়, এবং ব্যবহারের 1 বছর পরে এটি নতুনের মতোই আছে, এবং নতুনের মতোই অ্যাকচুয়ালি ফাংশন করছে। সো এটি আমি অ্যাকচুয়ালি প্লাজার থেকে অফারে কিনি। সো যদি আপনারা চান এই প্রোডাক্টটি কিনে ইউজ করতে পারেন, আমার মতে এটি বেস্ট অফ দ্য বেস্ট প্রোডাক্ট 4 জন পরিবারের সদস্য সহ ইউজ করার জন্য। ইজিলি এটাতে আপনি 8 থেকে 10টি কাপড় দিয়ে ইউজ করতে পারেন। গ্রামের ভিতরে সেটটি দেখাচ্ছি, কমপ্লিটলি এরকম হানিকম, খুবই ভালো, তাহলে আপনারাও ইউজ করতে পারেন। আর মান্থলি এটাতে বিল 150, 200, অনেক সময় 300 আসে ইউজের উপরে, সিন্স এটি A++ এনার্জি এফিশিয়েন্ট। দেখেন ডিটেলস, নয়েস, আওয়াজ খুবই কম আওয়াজ, বাট বাংলা ভাষায় একটা কথা আছে না, হাইলি স্যাটিসফাইড বাই। সো থ্যাংক ইউ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য।